তো বন্ধুরা, গোদরেজ মাইক্রো ওভেনের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এইটা কি ফল্ট আছে আমরা প্রথমে দেখে নেব। যে প্রথমে একটা বাটিতে জল দিয়ে আমরা মাইক্রো ওভেনটাকে চালাবো। তো মাইক্রো ওভেনটা চালানো 30 সেকেন্ড আমরা দিয়ে দিলাম। 30 সেকেন্ডের পর আমরা দেখে নেব যে কি হলো। যে 30 সেকেন্ড হয়ে গেল বাটিটা দেখি হাত দিয়ে। যে বাটিটা হাত দিচ্ছি, জল ঠান্ডা, মানে কোনো গরমই হয় না, যে কোনো গরম হয়নি। তো ফটাফট এটা আমরা খুলে নেব। যে কটা স্কুপ আছে মাইক্রো ওভেনের ব্যাক সাইডে, যত স্কুপ আছে আমরা প্রত্যেকটা স্কুপ স্টেপ বাই স্টেপ আমরা খুলে নিচ্ছি। সবকটা স্কুপ খোলা হয়ে যাওয়ার পর আমরা প্রথমে চেক করব ফিউজ। এই যে এটা হচ্ছে ফিউজ। এই ফিউজটা প্রথমে ধরে এরকম ওপরের দিকে চাপ দেবো, দিলে ফিউজটা খুলে গেল। তো খুলে যাওয়ার পর এই ফিউজটাকে আমরা প্রথমে চেক করব। ফিউজটা প্রথমে খুলে নিলাম, এরকম ধরে ফিউজটা খুলে দেখছি যে ফিউজ হয়ে গেছে। তো বন্ধুরা, এইটা ছোট ফল্ট একটা ফিউজ, তার জন্য মাইক্রো ওভেনটা গরম হচ্ছিল না। তোমরা দেখো, এই যে এটা একটা ফিউজ থাকে এটার ভেতরে, সেই ফিউজটা উড়ে গেছে। তো বন্ধুরা, এই যে তার আর এই কানেক্টরের সাথে একটা ফিউজ লাগানো থাকে, যার যার জন্য এই ফিউজটা হয়ে গেছে বলে মাইক্রো ওভেনটা গরম হচ্ছিল না। তো বন্ধুরা, আমরা একটা ফিউজ নিয়েও এসেছি। যে দেখো, একটা ফিউজ, কমপ্লিট ফিউজ, এর মধ্যে একটা ফিউজ আছে। এই ফিউজটা আমরা লাগিয়ে দেবো, ক্লিপের জায়গায় আমরা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর যে আরেকটা যেটা তার আছে সেটা কন্ডেন্সারে লাগাতে হবে। এই কন্ডেন্সারের এই পুরোনো ফিউজের তারটা খুলে নেবো। এরকম টানছি, টানলে এরকম খুলবে না। তো একটা টেস্টার নেবো, টেস্টার নিয়ে হালকা এরকম চাপ দিলে ফিউজটা এর তারটা খুলে যাবে। ফিউজের তারটা খুলে যাওয়ার পর যে উম, এই ক্যাপাসিটারে আমরা লাগিয়ে দেবো। এই ক্লিপটা ক্যাপাসিটারে এরকম ধরে চেপে দিলে ক্লিপটা লেগে যাবে। তা ফিউজটা লাগানো হয়ে গেছে। এবার ফিউজটা লাগিয়ে ঠিক জায়গা মতো আমরা ঢুকিয়ে দিলাম, নিচে আমরা ঢুকিয়ে রেখে দিলাম। আর যে ফ্যানের ব্লেডটা ফিউজে লাগছে কিনা আমরা ঘুরিয়ে দেখে নেবো। যে লাগছে না, তো আমাদের মাইক্রো ওভেন রেডি। তো মাইক্রো ওভেনে আমরা প্রায় জল দিলাম, জল দিয়ে এবার এটা আমরা অন করে দিলাম। 30 সেকেন্ড অন করার পর আমরা দেখে নেবো যে কাজটা ঠিকঠাক হলো কিনা। যেমন, তা এই সাইডে আমরা দেখি যে আলো জ্বলছে, ফ্যানও চলছে, মাইক্রো ওভেন চলছে, তারও একটা আওয়াজ হচ্ছে, যে মনে হচ্ছে ঠিকঠাক হয়েছে। দেখা যাক কি হলো। তো আমাদের 30 সেকেন্ড হয়ে গেল। এবার খুলে দেখলাম, একদম পুরো গরম ভাপ বেরোচ্ছে, তার মানে ভালোই গরম হচ্ছে। ঠিক সাবধানে আমাদের হাত দিতে হবে, ও ভয় লাগছে হাত দিতে। ওফ, ভালোই গরম হয়েছে, মানে এতটাই গরম হয়েছে যে জলে হাত দেওয়া যাবে না। তো তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। চলো, পরে ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।